प्रत्येक के आमार चैनले आज के 16 नवेम्बर तुम्हारे जे एस एस सी जिडी एक्साम छो तो एक्साम जिसमस्त जिके पार्ट एवं कारेंट अफेयर्स पार्टे जिसमस्त क्वेश्चन छो से ही क्वेश्चनर सल्व हमें भिडियो करो तो प्रत्येके बोलो भिडियो प्रथम थे शेष पर्यंत देखार जो देखे भाव लगे अवश्य अवश्य बंधु मध्य भिडियो शेयर कर देवें लाइक करबें और अवश्य चैनल के सबसक्राइब कर रखबें अपकामिंग विभिन्न एक्साम भिडियो सल्यूशन देखार जो। सो आसि क्वेश्चन वन, ह्वाट इज द केमिकल नेम अफ विटामिन इ? तो विटामिन इ रासायनिक नाम टोकोफेरल। ऑप्शन एखे टोकोफेरल इज द राइट आंसर। नेक्स्ट क्वेश्चन नम्बर टू आसि, हू इज द प्रेजेंट चीफ जस्टिस अफ इंडिया? तो बर्तमान भारत जो प्रधान विचारपति अर्थात सुप्रीम कोर्टर विचारपति हलन एन वि रामाना। सो अलवेज रिमेम्बर एन वि रामाना इज द प्रेजेंट चीफ जस्टिस अफ इंडिया। नेक्स्ट क्वेश्चन थ्री पड़े, हाउ मेनि सबजेक्ट्स आर इन यूनियन लिस्ट? सो मने रखे जो जुग्म तालिकाते कत धरणर सबजेक्ट रही है तो 100 सबजेक्ट रही है जुग्म तालिकाते। सबजेक्ट नम्बर होच्छे 100 एवं एटी रही है 7th शिड्यूले। अलवेज रिमेम्बर दिस, दिस इज वेरी वेरी इम्पोर्टेंट। नेक्स्ट आसि क्वेश्चन, क्वेश्चन नम्बर आसब 4, कैपिटल अफ भूटान? सो भूटान राजधानी, तो भूटान राजधानी मन रखे थिम्पू। भूटान राजधानी हलो थिम्पू। नेक्स्ट क्वेश्चन आसि, क्वेश्चन नम्बर आसि 5, द हाइस्ट पीक अफ इंडिया? सो भारत जे उच्चतम बा दीर्घतम जे पीक रही है तार नाम हलो कांचनजंघा। कांचनजंघा इज द राइट आंसर, अर्थात जी भारतवर्षर सबचे दीर्घतम पीक हलो पर्वतश्रेणी हलो तो कांचनजंघा इज द राइट आंसर। नेक्स्ट क्वेश्चन आसि, क्वेश्चन नम्बर 6, हुईच कान्ट्रीज आर कानेक्टेड थ्रु बंधन एक्सप्रेस? तो बंधन एक्सप्रेस कौन समस्त अर्थात कौन देशर मध्य कानेक्ट करछे? तो बंधन एक्सप्रेस मने रखबे कलकाता एवं खुलना अर्थात इंडिया, अर्थात बंधन एक्सप्रेस इज कानेक्टेड विथ हच्छे इंडिया एंड बांग्लादेश। दिस इज रिमेम्बर इंडिया एंड बांग्लादेश। तो इंडियार मध्य कोथा जी तक अब बंधन एक्सप्रेस हे इंडिया हे कलकाता थे कलकाता एंड बांग्लादेश जी तो खुलना थे। सो दिस इज रिमेम्बर वेरी वेरी इम्पोर्टेंट क्वेश्चन विभिन्न अपकामिंग एग्जामे आसते पारे। नेक्स्ट क्वेश्चन आसि, क्वेश्चन नम्बर 7, हुईच फिल्म इज नोमिनेटेड फर ऑस्कर 2022? सो 2022 साले अस्कार नोमिनेट हो द तमिल ड्रामा, द तमिल ड्रामा, द तमिल ड्रामा कुजांगल। सो दिस इज रिमेम्बर 2022 साले अस्कार नोमिनेट हो द तमिल ड्रामा कुजांगल, के डबल ओ जेड एच ए एन जी एल। दिस इज वेरी वेरी इम्पोर्टेंट फॉर ऑल अपकमिंग एग्जाम करंट अफेयर्स। नेक्स्ट क्वेश्चन आसि, हु इज अवार्डेड विद राष्ट्रपति अवार्ड? तो राष्ट्रपति अवार्डर साथे रिलेटेड, तो राष्ट्रपति अवार्डर साथे ऑलवेज रिमेम्बर तो राष्ट्रपति अवार्डर साथे रिलेटेड होच्छे प्रेसिडेंट बाट मैंने साम एक्सपेक्ट किछु क्षेत्रे पीएम अर्थात भारतवर्षे जे प्राइम मिनिस्टर तिनिओ राष्ट्रपति जे अवार्डटा रयेछे तिनिओ दिते पारेन
কিছু এক্সেপশনাল কেসের ক্ষেত্রে, ফর এক্সাম্পল সায়েন্স টেকনোলজি, স্পোর্টস আর্টস, মিলিটারি, লিটারেচার, অর্থাৎ স্পোর্টস আর্ট লিটারেচার এটসেট্রা, এই সমস্ত ক্ষেত্রে তিনি দিতে পারেন। নেক্সট আসছে কোয়েশ্চেন, এস্টাবলিশমেন্ট অফ নাবার্ড, অর্থাৎ নাবার্ড কত সালে এস্টাবলিশ বা প্রতিষ্ঠিত হয়েছিল। তো অলওয়েজ রিমেম্বার 1982 ইয়ার্সে, 1982 সালে 12 জুলাই, অর্থাৎ 12ই জুলাই, অর্থাৎ 1982 সালের 12ই জুলাই নাবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল, যেটি অর্থাৎ ন্যাশনাল রুরাল ব্যাঙ্ক, যেটি গ্রামীণ অর্থাৎ কৃষি উন্নয়নের জন্য যে সমস্ত যে ব্যাঙ্ক অর্থাৎ কৃষকদেরকে ঋণ দিয়ে থাকে তাদের বলা হয় নাবার্ড ব্যাঙ্ক। তো সেটি এস্টাবলিশ হয়েছিল 1982 সালের 12ই জুলাই। নেক্সট কোয়েশ্চেন আসছি, হোয়ার ইজ আমরাবতী টাইগার রিজার্ভ লোকেটেড। তো আমরাবতী টাইগার রিজার্ভ যেটি সিচুয়েটেড বা অবস্থিত কোথায়, তো হবে মহারাষ্ট্রে। অলওয়েজ রিমেম্বার। নেক্সট আসছি কোয়েশ্চেন নাম্বার 11, ভিটামিন এ। তো ভিটামিন এর অ্যানাদার নেম মনে রাখবে রেটিনল। নেক্সট কোয়েশ্চেন, ফার্স্ট ভারতরত্ন অ্যাওয়ার্ড ইজ গিভেন টু। তো প্রথম ভারতরত্ন অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল কাকে, তো মনে রাখবে তিনজনকে দেওয়া হয়েছিল, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, সি ভি রামন অ্যান্ড চক্রবর্তী রাজা গোপালাচারীকে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 30 আসছি, ফান্ডামেন্টাল ইউনিট অফ প্রোটিন। তো প্রোটিনের ফান্ডামেন্টাল ইউনিট হলো তবে অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড। নেক্সট কোয়েশ্চেন আসছি, হোয়েন ওয়াজ ইসরো এস্টাবলিশ। তো ইসরো যদি এস্টাবলিশ বা প্রতিষ্ঠিত হয়েছিল, তো মনে রাখবে 15 আগস্ট 1969 ইয়ার্স, অর্থাৎ 15 আগস্ট 1969 সালে ইসরো প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন আসছি, হোয়াই ইজ ইসিজি ইউজ। তো ইসিজি কেন ইউজ করে থাকে, তো হবে ডায়াগনোস অ্যান্ড মনিটর কন্ডিশন অ্যাফেক্টিং দ্য হার্ট, অর্থাৎ হৃদয়ে যে ইলেকট্রোকার্ডিওগ্রাম হিসাবে ধারক হিসাবে ইসিজি ইউজ হয়ে থাকে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 70, দ্য র্যাঙ্ক অফ ইন্ডিয়া ইন প্যারাঅলিম্পিক, অর্থাৎ প্যারাঅলিম্পিকে ভারতবর্ষের স্থান তো হবে 24তম। নেক্সট কোয়েশ্চেন আসছি, হু ইজ দ্য রাইটার অফ বন্দে মাতরম। তো বন্দে মাতরমের লেখক হলেন বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি। নেক্সট কোয়েশ্চেন, হু ইজ ইউনেস্কো 39 অ্যান্ড 40 নেভিগেট সাইট। তো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট 39 হয়েছে, রুদ্রেশ্বরা টেম্পল, রুদ্রেশ্বর টেম্পল যার অ্যানাদার নেম হচ্ছে রামাপ্পা টেম্পল, অ্যান্ড 40 নেভিগেট সাইট হয়েছে ওয়ার্ল্ড হেরিটেজ কোতে ধোলাভিরা সাইট। নেক্সট কোয়েশ্চেন আসছি, লার্জেস্ট সল্ট লেক ইন দ্য ওয়ার্ল্ড, বিশ্বের মধ্যে সবচেয়ে লবণাক্ত হ্রদের নাম কি। তো ওয়ার্ল্ড লার্জেস্ট হচ্ছে লবণাক্ত হ্রদের নাম হলো ছোটেল ডিরেজিট, CHOTELL DJERID, রিমেম্বার ছোট এল ডিরেজিট। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 23, অথর অফ মেঘদূত, মেঘদূতের রাইটার হলেন বা অথর হলেন তবে কালিদাস। নেক্সট কোয়েশ্চেন আসছি, গভর্নর অফ হিমাচল প্রদেশ। তো হিমাচল প্রদেশের গভর্নর হলেন রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকার। অলওয়েজ রিমেম্বার। নেক্সট অ্যান্ড লাস্ট কোয়েশ্চেন আসছি, নামদাফা ন্যাশনাল পার্ক ইজ সিচুয়েটেড ইন হুইচ স্টেট, তো হবে অরুণাচল প্রদেশ। সো গাইস, এই ছিল আজকে অর্থাৎ 16ই আগস্টের SSC GD এক্সামের কিছু মেমোরি বেস জিকে পার্টের সলিউশন। তো ভিডিওটি ভালো লাগলে উপকৃত হলে অবশ্যই অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং বিভিন্ন এক্সামের সলিউশন দেখার জন্য। সো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।